নমস্কার বন্ধুরা, টার্গেট জব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো অবশেষে দীর্ঘ 1.5 বছর প্রতীক্ষার পর কলকাতা হাইকোর্টের ডাটা এন্ট্রি অপারেটরে টাইপিং টেস্টের ডেট প্রকাশিত হলো। তো তোমরা অনস্ক্রিন দেখতেই পাচ্ছ, হাইকোর্ট অ্যাট কলকাতা, ঠিক আছে। তো আজকেই প্রকাশিত হয়েছে, তোমরা এখানে ডেটটা দেখে নাও, 18ই এপ্রিল 2022। তো এই দিকে ফার্স্টের দিকে তোমাদের নামগুলো আছে, যারা যারা পাস করেছিলে প্রত্যেকের নাম আছে। তো তোমরা একবার নামটা সার্চ করে দেখে নেবে, ঠিক আছে। তো সবাইকারই নাম থাকবে, অসুবিধা কিছু নেই। তো এবার তোমাদের দেখাবো কবে থেকে শুরু হচ্ছে টাইপিং টেস্ট এবং কবে থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তো তোমরা একবার নামটা একবার দেখে নেবে সার্চ করে। 1 মিনিট ধরো। তো এখানে দেখতেই পাচ্ছ 2372 জনাকার নাম আছে, ঠিক আছে। তো তোমাদের টাইপিং টেস্ট শুরু হচ্ছে 12ই মে 2022। তো আরেকবার বলছি শোনো, 12ই মে 2022 তোমাদের দুটো ধাপে টাইপিং টেস্ট নেওয়া হবে। ফার্স্ট ধাপে হচ্ছে 9:30 থেকে, আর সেকেন্ড ধাপ হচ্ছে 12:30 থেকে, ঠিক আছে। তো এবার তোমরা অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারবে? তো অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করতে পারবে, এখানে দেখো দিয়ে দিয়েছে 28শে এপ্রিল, ঠিক আছে। 28শে এপ্রিল থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। এবং তোমাদের দুটো ধাপে আর কি টাইপিং টেস্ট নেওয়া হবে। তো এখানে কিছু বলে দেওয়া হয়নি যে কত নম্বরে কত কোনো ওয়ার্ড টাইপ করতে হবে, সেগুলো লেখা সেসব কিছু দেয়নি। আর এখানে শুধুমাত্র অ্যাডমিট কার্ড আর পরীক্ষার তারিখ আর নাম দেওয়া আছে, আর তোমাদের যে কোভিডের যে গাইডলাইন আছে সেগুলো তোমাদের ফলো করতে হবে, ঠিক আছে। তো তোমরা একবার দেখে নেবে, তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে www.calcutta.highcourt.government.in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা নোটিশটা ডাউনলোড করে নেবে, ঠিক আছে। আর তোমরা অ্যাডমিট কার্ড 28 তারিখ থেকে এই যে কলকাতা হাইকোর্টের যে অফিসিয়াল ওয়েবসাইটটা বললাম সেখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবে। তো দীর্ঘ 1.5 বছর পর তোমাদের সেই প্রতীক্ষার ফল হতে চলেছে, ঠিক আছে। তো আমার যে যারা গ্রুপে আছো তারা অতি অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো। এছাড়াও যারা ভিডিওটা দেখছো তারাও ভালো করে নিশ্চয়ই প্র্যাকটিস করেছো 1.5 বছর ধরে, ঠিক আছে। যারা তোমরা পিএসসি ক্লাসে পাস করতে পারোনি কিন্তু কলকাতা হাইকোর্টে ডাটা এন্ট্রি অপারেটর পাস করেছে, তারা অবশ্যই বলবো জান লাগিয়ে দিয়ে টাইপিং টেস্ট করো, ঠিক আছে। ভালো করে প্র্যাকটিস করো, এবং মেন হচ্ছে তোমরা গিয়ে কিন্তু ওখানে নার্ভাস হবে না, ঠিক আছে। এবং নিজে এতদিন যা প্র্যাকটিস করেছিল সেই 100%টা ওখানে দিয়ে আসবে। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো থ্যাঙ্কস ফর ওয়াচিং মাই ভিডিও, এবং কিছু প্রশ্ন করার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো।